আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আপনারা কেমন আছেন? আজ আমি আপনাদেরকে আমার ডেইরি খামারের কিছু অংশ আপনাদেরকে দেখাবো। ওর গায়ে দেওয়া হাত পানাই কীভাবে হাত দিয়ে বাছুর ছাড়া গায়ে দই সেটা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে একটু তেল লাগাইয়ে অল্প অল্প করে বাটে হাত দিতে হবে, তাহলে আস্তে আস্তে পানায় যাবে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। এখন আপনারা ভিডিওটা দেখুন। এখন পানানো হয়েছে, আস্তে আস্তে এইভাবে টানলে আস্তে আস্তে পানায় যাবে, তারপরে সম্পূর্ণ দুধ আসা শুরু করবে। হ্যাঁ, দমকাল খাটাই। বর্ষার জন্য কোনো কিছু কাজ হচ্ছে না। আজ মনে হয় 4,500 পার হয়ে যাবে। ভাড়া সারে সার
খাবা ভাত খাবা গরম ভাত গরম ভাত আর তো প্রতিদিন দেরি যায় তুমি যাই খাবা বিয়াই কি খাবা হ্যাঁ তুমি কি আর শুকনো শুকনো শাক না খাবার খাও